Hello and welcome to our channel Taste and Twist. সো বন্ধুরা, আজকে আমরা একটা চটপটা রেসিপি নিয়ে চলে এসেছি, রমজান স্পেশাল পেশাওয়ারি নমকিন। আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাতে হয়। নিয়ে নেব আমরা ময়দা, তারপরে নিয়ে নিচ্ছি আমরা সাদা তেল, তারপরে নিয়ে নেব আমরা নুন, বেকিং সোডা, তারপরে নিয়ে নেব আমরা শুকনো লঙ্কা, নিয়ে নেব জোয়ান, তার সঙ্গে থাকছে মেথি আর কাসুরি মেথি, গোটা ধনে, মৌরি, গোটা জিরে, আর তার সঙ্গে থাকছে পাউডার চিনি। চিনিটাকে গুঁড়ো করে নেব আমরা। এবার ময়দার মধ্যে একে একে দিয়ে দেব আমরা জোয়ান, তারপরে দিয়ে দেব নুন আর খাবার সোডা, আর একটু বেশি পরিমাণে তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিলে কি হয়, যে নিমকিটা ভাজা হবে ওটা খুব খাস্তা আর মুচমুচে হবে। এইভাবে তেলটা দিয়ে ময়দাটা হাতে করে স্ম্যাশ করে নিতে হবে, তেলটা মিশিয়ে নিতে হবে। ময়দাটা এরম মন্ড করে হাত দিয়ে টিপে নিলে দেখবেন এরম ফেটে ফেটে যাচ্ছে, তার মানে জানবেন যে ময়দাটা এবার রেডি হয়ে গেছে জল দিয়ে মাখানোর জন্য। এরপরে আমরা ময়দাটার মধ্যে জল দিয়ে দেব, দিয়ে আমরা একটা টাইট ডো মেখে নেব। দেখুন কিভাবে মাখা হচ্ছে। আমাদের ডো রেডি হয়ে গেছে। আসুন এরপর ভেতরের যে মশলাটা, আসল যেটা টুইস্ট, ওটা আমরা দেখে নিই কীভাবে বানাতে হয়। কড়া গরম করে নেব। শুকনো কড়ার মধ্যে যে আগের মশলাগুলো ছিল সেগুলো ভালো করে ভেজে নিতে হবে শুকনো কড়ায়। দেখুন নেড়ে চেড়ে এগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে আমাদের মশলাটা। এইবার আমরা ভাজা মশলাটাকে নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। মিক্সার গ্রাইন্ডারে এটাকে ভালো করে একটা ফাইন ডাস্ট তৈরি করে নেব। দেখুন আমাদের আসল যে নিমকির টুইস্টটা রেডি হয়ে গেছে। এটাতেই লুকিয়ে রয়েছে নিমকির ম্যাজিকটা। দেখুন এই মশলাটা সুন্দর একটা ফ্লেভার, একটা সুন্দর গন্ধ উঠছে। এর মধ্যে মিশিয়ে নেব পাউডারড সুগার। পাউডারড সুগারটা দিয়ে মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা ময়দার ডোটাকে ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নেব আর একটু। দেখুন এইভাবে হাত দিয়ে এটাকে আর একটু ভালো করে থেসে নিতে হবে। তারপর গোল গোল করে লেচি কেটে নেব। সমান আকারে লেচি কাটবেন, তাতে করে যে নিমকির যে পরোটাটা বেলা হবে তাতে সমান হয়। দেখুন এইভাবে লেচি কেটে নিতে হবে গোল গোল করে সমান আকারে। দিয়ে আমরা এটাকে গোল করে নেব হাতের সাহায্যে। দেখে নিন আমাদের গোল করা হয়ে গেছে ময়দার ডোটা। এরপর আমরা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে গোল করে বেলে নেব। দেখুন বেলার প্রসিজিয়ার চলছে। দেখুন পাতলা করে এইভাবে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। এরপর আমরা এই ময়দাটার মধ্যিখানে মশলাটা ভালো করে ছড়িয়ে দেব। দেখুন মশলাটা ভরে ভরে ছড়াবেন। যত ভরে ছড়াবেন মশলাগুলো তত তার টেস্টটা আরও বেশি বাড়বে। এরপর মশলা দেওয়া হয়ে গেলে এর উপরে আর একটা লেয়ার পরোটা দিয়ে দেবেন। দেখুন এইভাবে হাতে করে টেনে টেনে এটাকে সুন্দরভাবে সিল করে দেবেন। দেখুন আমাদের সিলিং প্রসেস চলছে। হাত দিয়ে টেনে টেনে এইভাবে সিল করা হয়ে গেল। এরপর আবার একটা মশলার লেয়ার, তারপর আবার একটা পরোটার লেয়ার, এইভাবে সুন্দরভাবে সিল করে নিতে হবে। তারপর
ভালো করে আবার ওই পরোটাটা সুন্দর করে বেলে ওটাকে আরও পাতলা করে নিতে হবে। দেখুন কিভাবে বেলা চলছে আমাদের। দেখুন যত পাতলা করবেন তত নিমকিটা মুচমুচে আর খাস্তা হবে। তারপর একটা ছুরির সাহায্যে পরোটাটা এরম মধ্যিখান দিয়ে আড়াআড়িভাবে এইভাবে কেটে নেবেন। এই ডিজাইনে কাটবেন যাতে নিমকিটার একটা সুন্দর শেপ দেওয়া যায়। দেখুন দেখুন আমাদের কাটিং প্রসেস চলছে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, বিউটিফুল একটা লুক এসছে। এবার আমরা নিমকিটার আসল শেপ দেব। এইভাবে নিমকিটার এক একটা লেয়ার নিয়ে আমরা রোল করে আস্তে আস্তে করে এরমভাবে একটা শেপ দেব। দেখুন কি বিউটিফুল দেখতে লাগছে। আমাদের নিমকি ইজ রেডি টু ফ্রাই। দেখুন কি বিউটিফুল দেখতে লাগছে। যেরকম সুন্দর দেখতে সেরকম সুস্বাদু ও খাস্তা মুচমুচে খেতে এটা। এবার আস্তে আস্তে করে আমরা তেলের মধ্যে এগুলোকে লো ফ্লেমে ভেজে নেব। দেখুন আমাদের ভাজার প্রসিজিওর চলছে। লো ফ্লেমে ভাজলে কি হয়, মানে যে নিমকিটা ভাজা হচ্ছে সেটা খুব খাস্তা মুচমুচে একটা ক্রিস্পি টেক্সচার আসে। দেখুন আমাদের ভাজার প্রসিজিওর চলছে। লো ফ্লেমে ভাজবেন, খেয়াল রাখবেন। হাই ফ্লেমে ভাজলে কি হয়, বাইরেটা আপনার কোটিংটা কালারটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন আস্তে আস্তে আমাদের নিমকির কালারটা কি সুন্দর গোল্ডেন কালার এসছে। এভাবে আমরা উল্টে পাল্টে নেব। আমাদের ভাজার প্রসিজিওর যখন শেষ হয়ে যাবে আমরা এটা একটা অন্য পাত্রে তুলে নেব। আসুন, পাত্রে আমাদের তোলা হয়ে গেছে। এবার আমরা এটাকে সুন্দরভাবে সার্ভ করব। আমাদের পেশাওয়ারি নমকিন রেডি হয়ে গেছে। এটা আমরা কেচাপ দিয়ে সার্ভ করতে পারি বা এমনি এমনিও খেতে পারি। খুব সুন্দর একটা সুস্বাদু আইটেম। অবশ্যই আপনারা বন্ধুরা ট্রাই করবেন, জানাবেন কেমন লাগলো। আমাদের রমজান স্পেশাল পেশাওয়ারি নমকিন একটা ক্রিস্পি টেস্টি একটা আইটেম। অবশ্যই জানাবেন আমাদের রেসিপিটি কেমন লাগলো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।